সুপ্রিয় দর্শক, গত ক্লাসে আমরা জহির সাহেবের একটা অসাধারণ ভিডিও দেখেছিলাম। সেটা উনি খুব সহজেই অনেক সুন্দর করে একটা মাউস অল্প সময়ের মধ্যে ঠিক করছিল। আজকে উনি আমাদেরকে একটা অসাধারণ দেখাবেন, কিভাবে শর্টকাটের মধ্যে একটা কিবোর্ড ঠিক করা যায়। তো সেটা আজকে আমরা জহির খানের কাছ থেকে দেখব। প্রিয় ভিউয়ার্স, গত সেশনে আমি আপনাদেরকে একটা মাউস কিভাবে নষ্ট মাউস ঠিক করতে হয় সেটা দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নষ্ট কিবোর্ড ঠিক করতে হয়। সাধারণত কিবোর্ড যখন আমরা কম্পিউটারে কাজ করে থাকি, কিবোর্ডের স্পেস বাটন অথবা স্কিপ বাটন অথবা ইন্টার বাটন অথবা এস বাটন অথবা এফ বাটন এরকম কিছু বাটন আমাদের কাজ করে না। তো সেই ক্ষেত্রে আমরা খুব সহজেই একটা কিবোর্ড ঘরে বসে কিভাবে আমরা ঠিক করতে পারবো সেটা আপনাদেরকে দেখাবো। শুরুতে দেখেন যে এই কিবোর্ডটা আমাদের কম্পিউটারে লাগালে দেখেন কাজ করবে না। তো দেখেন সেটা আমরা কিভাবে ঠিক করবো। এই দেখেন, এই যে আমরা কম্পিউটারে এটা ইন করলাম, ল্যাপটপে আমরা এটা ইন করলাম, ইন করার পরে দেখেন যেটা কাজ করতেছে না। বা আমরা মাইক্রোসফট ওয়ার্ডের একটা ওপেন করব। ওয়ার্ডটা আমরা ওপেন করলাম। একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম আমরা আমাদের লেখার জন্য। তো দেখেন যে দেখেন এই যে কাজ করতেছে না, দেখেন এই যে কাজ করতেছে না, দেখেন এই যে কাজ করতেছে না। এই যে আমরা বাটন প্রেস করতেছি কিন্তু কোনো কাজ করতেছে না, কিন্তু এখানে দেখেন এই যে এটা কাজ করতেছে আমার, দেখতে পেয়েছেন? অথচ এটা আমরা কাজ করতেছি, দেখেন এই যে এটা কাজ করতেছি কিন্তু এটা কোনো কাজ করতেছে না। সবগুলো বাটন আমরা চাপতেছি কিন্তু কোনো বাটন কাজ করতেছে না, অথচ এই দেখেন এই বাটনটা কাজ করতেছে। তো এই কিবোর্ডটা আমরা কিভাবে ঠিক করবো এখন আপনারা সেটা দেখবেন। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিবোর্ডটা এখানে আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে এখন আমরা কিবোর্ডটা খুলবো। এই কিবোর্ডটা এখন আমরা খুলবো। যখন কিবোর্ডটা টেস্ট করবো তখন আবার ল্যাপটপটা আমরা চালু করবো। এই যে ল্যাপটপ বন্ধ করে দিলাম। আবার কিবোর্ডটা ঠিক করার পর আমরা ল্যাপটপ চালু করে আবার টেস্ট করবো যে আসলে কিবোর্ডটা ঠিক হয়েছে কিনা। এর জন্য আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে, একটা আপনাদের লাগবে এরকম একটা ব্রাশ লাগবে, বা এরকম একটা ব্রাশ থাকলে হবে, অথবা এরকম একটা স্ক্রুড্রাইভার থাকলে হবে, আর সাথে থাকবে একটা থিনার। তো এই কয়েকটি জিনিসের সমন্বয় নিয়ে আমরা আমাদের এই কিবোর্ডটা ঠিক করব। তো দেখেন, সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে? কিবোর্ডটা খুলতে হবে। তো কিবোর্ডটা খোলার জন্য আমাদের এই স্ক্রুড্রাইভারটা ব্যবহার করতে হবে। তো আমরা এখন কিবোর্ডটা খুলব। তো কিবোর্ডের ভিতরে সাধারণত একটা রিবন থাকে, রিবন। তো যেই রিবনটার সাহায্যে আমাদের বাটনগুলোতে আমরা কাজ করতে পারি আর কি, রিবনের সাহায্যে। তো এছাড়া আরও কিছু বাটন থাকে, যেমন এস বাটন, এফ বাটন, ABCD, যতগুলো অক্ষর আছে সবগুলো অক্ষরেরই এখানে দেওয়া থাকে আর কি। তো এখন সর্বপ্রথম আমরা কিবোর্ডটা ওপেন করতেছি। ওপেন করার পরে ভিতরে ছোট্ট একটা সার্কিট পাবো আমরা। তো মূলত আমাদের কাজটা হচ্ছে ওই রিবনটা আমরা ভালোভাবে পরিষ্কার করব, আর থিনার দিয়ে সার্কিটটা আমরা পরিষ্কার করে ফেলবো। ওখানে একটা চিপস আইসি আছে, সেই আইসিটা আমরা কাজ করব। দেখেন কিভাবে আমরা সেটা কাজ করি, সেটা আপনাদের সামনে আজকে দেখাবো আমরা। এটা খোলার সময় খুব সতর্কভাবে খুলতে হবে, কেননা ভিতরে রাবারের কিছু আপনার অংশ পাবো আমরা। তো কিবোর্ডের সবগুলো স্ক্রু আমাদেরকে খুলতে হবে। এখানে খোলার পরে আমরা হালকা করে কিবোর্ডটা টান দেবো, হালকা করে। কিবোর্ডটা আমরা হালকা করে টান দেবো। এই যে দেখেন, এই যে আমরা কিবোর্ডটা এই যে খুলে ফেললাম। এরকম রিবন পাবেন আপনারা। তারপর আপনারা এখানে একটা সার্কিট দেখতে পাবেন, এখানে দেখেন একটা সার্কিট দেয়া আছে। আর এইটা আমরা খুব সতর্ক সহকারে আমরা এটা পরিষ্কার করব খুব ভালোভাবে। আর এখানে যে
এখানে যে ইয়াটা আছে এটা আমরা ব্রাশ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করবো। এই ইয়াগুলা কানেকশনগুলো আমরা খুব সুন্দরভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করবো। কারণ আমরা যখন কিবোর্ড প্রেস করি তখন এখানে দেখেন যে পয়েন্টারগুলো আছে না, এই পয়েন্টারগুলোতে হিট করে, মূলত এই পয়েন্টারগুলোতে হিট করে। এইগুলো হচ্ছে এর কানেকশন। আমরা এটা সুন্দর করে পরিষ্কার করব। বিশেষ করে যে বাটনটা কাজ করে না সে বাটনটা আমরা এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করব। এটা এভাবে সুন্দরভাবে পরিষ্কার করব। এটা আমরা সুন্দরভাবে পরিষ্কার করব। পরিষ্কার করার পর আমরা এটা খুলে ফেলবো। পাশে একটা সার্কিট পাবো আমরা, এই সার্কিটটা আমরা খুলে ফেলবো। খোলার পরে এখানে একটা চিপস দেখতে পাবো আমরা, এখানে একটা চিপস। তো আমরা সাধারণত যে কাজটা করব যে আমরা এখন ব্রাশের মধ্যে একটু থিনার নেব। ব্রাশের মধ্যে থিনার নিয়ে আমরা এখন হালকা করে একটু থিনার দেবো এখানে। এই যে এখানে একটু হালকা করে থিনার দেবো, আর এটা আমরা একটু পরিষ্কার করব। এই যে, আর এই জায়গাটা আমরা একটু পরিষ্কার করে নেব। এই জায়গাটা এটা হচ্ছে সংযোগ। এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এই পয়েন্টের সাথে এই পয়েন্টগুলো এটা অ্যাটাচড হবে, দেন কিবোর্ডটা কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না। কেননা একটা ইউএসবি কেবল যখন আমরা অ্যাটাচ করব কম্পিউটারের সাথে তখন সেখানে 4টা কানেকশন থাকে। দেখেন 4টা সংযোগ আছে এখানে। একটা হচ্ছে পজিটিভ +5 ভোল্ট, একটা হচ্ছে গ্রাউন্ড যেটাকে নেগেটিভ বলা হয়, একটা ডাটা প্লাস এবং একটা ডাটা মাইনাস। এই 4টা কেবল দেওয়া আছে এখানে। এখন আমরা এটা কি করব, এটা আমরা এখানে অ্যাটাচ করব। এখন এটা এভাবে আমরা অ্যাটাচ করব। এখন আমরা এটা কি করতেছি, এটা আমরা থিনার লাগানোর পর আমরা থিনারের বোতলটা আমরা মুখটা লাগাই নিলাম। আচ্ছা, লাগানোর পরে আমরা এটা এখন ইয়া করতেছি, কিবোর্ডে এখন লাগাই দিছি। আর বিশেষ করে আমরা হচ্ছে আরও বেশ কিছু জিনিস সার্ভিসিং করে থাকি, যেমন বিভিন্ন প্রকার ল্যাপটপ, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার কম্পিউটার, বিভিন্ন প্রকার মনিটর, এলইডি টিভি, প্রিন্টার, ইউপিএস, এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। আমাদের অফিস হচ্ছে মহাখালী ওয়্যারলেস গেট, রূপায়ণ সেন্টারের 3rd ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 322। তো আপনারা আপনাদের যে কোনো প্রবলেম, কিবোর্ড, মাউস, ল্যাপটপের স্ক্রিন, তারপর হচ্ছে মনিটর, এই সংক্রান্ত জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং করাইতে পারবেন। তারপর আমরা কি করব, আমরা এই দেখেন এই যে একটা রিবন আছে, এটা কি করবো, এটা আমরা সুন্দরভাবে পরিষ্কার করবো। দেখেন এখানে অনেক ধুলাবালি জমে গেছে। দেখেন এই যে এই ময়লাগুলো বা এই ডাস্টগুলো আমরা এখন পরিষ্কার করবো। অনেক ময়লা দেখেন, অনেক ময়লা। সুন্দরভাবে এই ডাস্টগুলো আমরা পরিষ্কার করবো। দেখেন এই যে, এই দেখেন এই যে এই ময়লাগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করতেছি। এই দেখেন কত ময়লা। তো সাধারণত কিবোর্ড ব্যবহার করতে করতে এই ময়লাগুলো পড়ে যায়। তো আমরা এটা মূলত আমাদের সার্ভিসিং সেন্টার না, এটা হচ্ছে আমাদের আপন কম্পিউটারের ল্যাব, যেখানে স্টুডেন্টরা গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর ক্লাস করে থাকে। তো সেই ল্যাবে বসে আমরা এই কাজটা করতেছি। তো এখন এটা হচ্ছে আমাদের ল্যাব, এটা হচ্ছে আমাদের ল্যাব। তো এই ল্যাবে অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এইসবের ক্লাস করানো হয় এই ল্যাবে। তো এই ল্যাবে বসে আমরা এই সার্ভিসিং এর কাজটা আমরা এখন অপারেট করতেছি। তো এইভাবে পরিষ্কার করার পর আমরা কি করব, আমরা এখন কিবোর্ডটা আমরা ফিক্সড করব। এই যে দেখেন, এই যে আমরা এখন কিবোর্ডটা এখানে কিবোর্ডটা লাগাবো। এখন আমরা এই দেখেন, এই যে কিবোর্ডটা লাগাই দিলাম। এই যে কিবোর্ডটা লাগাই দিলাম। এই দেখেন কিবোর্ডটা লাগাই দিলাম আমরা। এই যে কিবোর্ডটা লাগাই দিলাম। এখন এই যে এখন আমাদের এখানে স্ক্রু আছে, স্ক্রু। এখন আমরা স্ক্রুগুলো এখন লাগাবো। তারপর আপনারা যেটা করবেন, ধৈর্য সহকারে খুব সুন্দরভাবে স্ক্রুগুলো আপনারা লাগাইতে থাকবেন। স্ক্রুগুলো লাগানোর পর আমরা এখন কম্পিউটারে এটা লাগাই দেখব। সাধারণত আমরা 2-3টা স্ক্রু লাগাই আমরা টেস্ট করতে পারি যে কিবোর্ডটার কাজ হয়েছে কিনা। 2-3 স্ক্রু লাগালে আমরা বুঝতে পারবো কিবোর্ডটার কাজ হয়েছে কিনা।
এই যে দেখেন এইখানে হয়তো আমরা 4টা জায়গায় 4টা স্ক্রু দিয়ে দিলাম, এই যে যা শুধু আটকানোর জন্য এখানে একটা স্ক্রু দিতে পারি আমরা। তো এখানে একটা স্ক্রু দিয়ে, এখানে একটা স্ক্রু দিয়ে, আর মাঝখানে এখানে একটা স্ক্রু দিলাম। এই কয়টা স্ক্রুর সমন্বয়ে আমরা এখন কিবোর্ডটা চালু করে দেখব যে আসলে কিবোর্ডটা ঠিক হয়েছে কিনা। এই যে এই দেখেন, এইভাবে একটু সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর আমরা এখন ল্যাপটপটা চালু করব। আমাদের যে ল্যাপটপটা আছে ল্যাপটপটা চালু করে আমরা এখন দেখব যে কিবোর্ডটার কাজ হয়েছে কিনা। ঠিক আছে? তো এইভাবে আপনারা ঘরে বসে বা বাসায় বসে আপনারা আপনাদের কিবোর্ড আপনারা ঠিক করতে পারবেন। হ্যাঁ, আমরা তো ফ্রি সময় অনেক সময় বসে টিভি দেখি অথবা মুভি দেখি অথবা নাটক দেখি। তো সেই সময়টাতেই কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু আমরা করে ফেলতে পারি। শুধু ইচ্ছাটাই যথেষ্ট, আমাদের ইচ্ছা শক্তিটাই আমাদের এনাফ। মূলত আমাদের ইচ্ছা শক্তি না থাকার কারণেই আমরা হয়তো এরকম বিড়ম্বনার শিকার হয়ে থাকি। অথচ আমরা যদি একটু ইচ্ছা করি তো সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই আমাদের নিজেদের কাজটা আমরা সুন্দরভাবে করে ফেলতে পারি। এই দেখেন যে আমরা এখন ল্যাপটপটা ওপেন করলাম, ওপেন করার পরে এখন আমরা কিবোর্ডটা লাগাবো। এই যে ইউএসবি কেবল আমরা দিলাম, এটা পয়েন্টে দিলাম। দেওয়ার পরে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা আমরা এখন ওপেন করব। মাইক্রোসফট অফিসের ওয়ার্ড যে প্রোগ্রামটা আছে সেটা আমরা এখন ওপেন করব। একটু সময় নিচ্ছে, একটু সময় নিচ্ছে, দাঁড়ান রিফ্রেশ দিয়ে নেই। এই যে দেখেন কিবোর্ডটা ইনস্টলিং ডিভাইস ড্রাইভার সফটওয়্যার একটা মেসেজ আসছে, দেখেন আপনারা। এই যে এটা চলে গেছে, এই যে রেডি টু ইউজ, দেখেন রেডি টু ইউজ লেখা আসছে। এখন আমরা কিবোর্ডটা আমরা এখন ইউজ করতে পারবো। এই দেখেন যে ওয়ার্ড, যদি আমরা এই যে ওয়ার্ড বা এক্সেল, আমরা এক্সেল শিটে চলে গেলাম, মাইক্রোসফট এক্সেল। এই যে আমরা একটা শিট ওপেন করলাম এখান থেকে। এই দেখেন এই যে ASDFJKL : দেখেন আমরা একটু দেখার জন্য বা আমাদের সুবিধার জন্য আমরা একটু লেখাটাকে বড় করে দিতে পারি চাইলে। এই যে এটা 33 দিতে পারি আমরা। এই দেখেন এই যে ব্যাক স্পেস দিয়ে কেটে ফেললাম, কেটে ফেলে আমরা একটু এটা বড় করে দিলাম, 42 দিলাম। এই দেখেন ASDFGHJKL : ZXCVBM। এই দেখেন তারপর হচ্ছে 2 3 4 5 6 7 8 9 0 0। এই দেখেন এই যে 0 1 2 3 4 5 6 7 8 9। দেখেন সব কাজ করতেছে। তো এভাবে সুন্দরভাবে আপনারা একটা কিবোর্ড, আপনারা নষ্ট কিবোর্ড ঠিক করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের নষ্ট কিবোর্ডটি আর ডাস্টবিনে না ফেলে সেটা অবশ্যই আপনারা ঘরে বসে চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সফল হবেন। আর আপনারা যদি কোনো প্রয়োজন ফিল করেন আমাদের হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেই বিষয়ে পরামর্শ দেব এবং সলিউশন দেব। দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং ধন্যবাদ আমাদের আপন কম্পিউটার সেলস এবং সার্ভিসকে।